हेलो स्टूडेंट्स, त्रिपुरा मैथमेटिक्स चैलेंजर्स एग्जाम 2020 स्कॉलरशिप एप्टीट्यूड टेस्ट क्लास 9 এর জন্য আমি যে ক্র্যাশ কোর্সটি শুরু করেছিলাম ওই ক্র্যাশ কোর্সের উপর বেস করে আজকে ভিডিওতে আমি এই যে থার্ড চ্যাপ্টারটা রয়েছে, ঠিক আছে, থার্ড চ্যাপ্টার যে কোঅর্ডিনেটটা রয়েছে ওইটার আলোচনা করব আজকে, ঠিক আছে। কোঅর্ডিনেটের বিস্তারিত আলোচনা করব আজকে ভিডিওতে, এবং সেই সঙ্গে তোমাদেরকে ওই অনুরূপ কিছু কোশ্চেন দিয়ে দেব, এটা হোমওয়ার্ক, তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে এগুলি, ঠিক আছে। तो देखो कोऑर्डिनेट जिओमेट्री स्थानांक ज्यामिति जे सब प्रॉब्लम गुली परीक्षा आसते पारे, ठीक है, चैलेंजर्स एग्जाम जेगुली आसार सम्भावना रही है ओई रकम किछु क्वेश्चन आमी एखाने सिलेक्ट करे निएछि, ठीक है। एखान थेके देखो आमी फार्स्ट क्वेश्चन टा कि निएछि, कोनो समतले एकटी वस्तु बा एकटी बिंदु स्थापन करते होले प्रयोजन हय, ठीक है, कोनो एकटा समतले एकटी बिंदु बा एकटी वस्तुके जदि स्थापन करते जाई तबे कि प्रयोजन हय। देखो एक समतले जमन एक समतल प्लेन, ठीक है, एटार मध्य जो एक वस्तु बिंदु के स्थापन करते जा बिंदु वस्तुर अवस्थान जो निर्देश करते जा तब प्रयोजन ए रकम दुईटी लम्ब रेखा परस्पर ऊपर लम्ब भावे अवस्थित ए रकम दुईटी रेखार प्रयोजन, ठीक है, परस्पर लम्ब भावे एक अनुभूमिक रेखा एक उलम्ब रेखा एरक परस्पर लम्ब भावे अवस्थित दुईटी रेखार प्रयोजन है। तो हमें एखे आंसर की बिंदु स्थापन करते हम प्रयोजन परस्पर लम्ब दुईटी रेखा, ठीक है, परस्पर लम्ब दुईटी रेखा ठीक है। इन्हें शून्य स्थान मत कर क्वेश्चन लेंथ छोटो करार्जन शून्य स्थान मत कर ठीक है, फिलिंग द ब्लैंक्सर मत कर तुम्हारे तो आसें अपशन देवा थको, ठीक है, वो अपशन मध्य ए रकम टाइप एक लेखा थको, ठीक है, दुईटी लम्ब रेखा एरक लेखा थकते परे हमें लिखे परस्पर लम्ब दुईटी रेखा जो एक भाषा लेखा थकते परे मिनिंग ये ठीक है। अच्छा एखन देखो नेक्स्ट क्वेश्चन नम्बर टू एखे कि नहीं देखो एक्स अक्ष एवं वाई अक्षर छेदबिंदु के कि बला है, ठीक है, एक्स अक्ष एवं वाई अक्षर छेदबिंदु के बला है डैश, ठीक है। देखो एखे एक बिंदुर अवस्था निर्णय करते गले लम्ब अक्ष दुईटा जो प्रयोजन है ये अक्षगुल लम्ब रेखागुल अनुभूमिक भावे जेटा थे, ठीक है, अनुभूमिक भावे जो रेखाटा थे ये रेखाटा के बला है एक्स अक्ष, ठीक है, एक्स अक्ष एदिगे एक्स डैश लेखा है एक्स एक्स डैश, ठीक है, ये चिन्हित करा है, ठीक है, ये बला है एक्स अक्ष और उलम्ब भावे जो रेखाटा थे ये बला है वाई अक्ष, यहाँ वाई नीचे दिखे थक वाई डैश, ठीक है, ये बला है वाई अक्ष, ठीक है। अच्छा अनुभूमिक भावे जो रेखाटा थे ये बला है एक्स अक्ष और ये बला है वाई अक्ष, उलम्ब बराबर जो थे ये हलो वाई अक्ष, एक्स अक्ष एवं वाई अक्षर जो छेदबिंदुटा ये बिंदुटा के बला है मूल बिंदु, ठीक है, ये बिंदुटा थे जो बिंदुर अवस्थान आप बिंदुटार सपेक्षे निर्णय करी, ठीक है, जेको दिखे जावर समय ये बिंदुटा के पॉइंट कर एखान शुरू करी गणते, ठीक है, गणना शुरू करी एखान ये बला है मूल बिंदु, ये बिंदुटा के बला है मूल बिंदु, मूल बिंदु, ठीक है, तेल एक्स अक्ष और वाई अक्षर छेदबिंदु के बला है मूल बिंदु, है मूल बिंदु, ओके। एखन देखो क्वेश्चन नम्बर थ्री नेक्स्ट क्वेश्चन एखे कि नहीं देखो थ्री माइनस एट बिंदुटी थ्री माइनस एट एक बिंदु ये बिंदुटी अवस्थित डैश पादे, ठीक है, ये बिंदुटी कौन पादे अवस्थित एखे देखो ये एक्स अक्ष एवं वाई अक्ष अनुभूमिक अक्ष एवं उलम्ब अक्ष, हाँ तो देखो एखे एक्स अक्ष मानी अनुभूमिक अक्ष एवं उलम्ब अक्ष मानी वाई अक्ष, ठीक है, एक्स अक्ष एवं वाई अक्ष ए बिंदुते छेद करलो एटा हलो मूल बिंदु, हाँ और ये अक्ष दुईटा ये समतल प्ले मानी समतल पृष्ठाटाके हाँ समतल पृष्ठाके देखो चारटी खंडे विभक्त करेछे, ठीक है, ये एक खंड एटा एक खंड एदिके एक खंड एटा एक खंड, ठीक है, चारटी खंडे विभक्त करेछे ये खंडगुलिके बला हय एटा एंटी क्लकवाइज एभावे घुरते हय এভাবে না এটা এভাবে ঘুরতে হবে, ঠিক আছে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতে হবে, এটাকে বলা হয় প্রথম পাদ বা ফার্স্ট কোয়াড্রেন্ট, এই প্রথমটা, ঠিক আছে, এটাকে বলা হয় প্রথম পাদ বা ফার্স্ট কোয়াড্রেন্ট, হ্যাঁ এটাকে বলা হয় সেকেন্ড কোয়াড্রেন্ট বা দ্বিতীয় পাদ, এটাকে বলা হয় থার্ড কোয়াড্রেন্ট বা তৃতীয় পাদ, এটাকে বলা হয় ফোর্থ কোয়াড্রেন্ট বা চতুর্থ পাদ, ঠিক আছে, ফার্স্ট কোয়াড্রেন্ট সেকেন্ড কোয়াড্রেন্ট থার্ড কোয়াড্রেন্ট ফোর্থ কোয়াড্রেন্ট, ঠিক আছে, প্রথম পাদ দ্বিতীয় পাদ তৃতীয় পাদ চতুর্থ পাদ, এভাবে এগুলিকে
ইয়ে করা হয়, হ্যাঁ নির্দেশিত করা হয়। আচ্ছা এখানে দেখো একটা জিনিস মনে রাখবে, প্রথম পাদে যে কোনো বিন্দুর, প্রথম পাদে যে কোনো বিন্দুর এই যে ভুজ এবং কুটি, ভুজ এবং কুটি দুইটাই ধনাত্মক হয়। প্রথম পাদে যে কোনো বিন্দুর ভুজ এবং কুটি দুইটার মানই এখানে ধনাত্মক হবে। দ্বিতীয় পাদে যে কোনো বিন্দুর ভুজটা হবে নেগেটিভ আর কুটিটা হবে পজিটিভ, ঠিক আছে, ভুজ হবে নেগেটিভ কুটিটা হবে পজিটিভ। তৃতীয় পাদে যে কোনো বিন্দুর ভুজ এবং কুটি দুটোই হবে এখানে নেগেটিভ, ঠিক আছে। চতুর্থ পাদে যে কোনো বিন্দুর ভুজটা হবে পজিটিভ কুটিটা হবে নেগেটিভ, এই জিনিসটা মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে যে কোশ্চেন নাম্বার থ্রিতে নিয়েছিলাম আমরা, থ্রি মাইনাস এইট বিন্দুটি অবস্থিত ড্যাশ পাদে বা কোন কোয়াড্রেন্টে অবস্থিত, থ্রি মাইনাস এইট মানে এখানে দেখো ভুজটা হলো ধনাত্মক আর কোটিটা হলো ঋণাত্মক, ঠিক আছে। ভুজ ধনাত্মক কোটি ঋণাত্মক মানে এটা চতুর্থ পাদে থাকবে, যে ভুজটা পজিটিভ কোটিটা নেগেটিভ, ঠিক আছে, তার মানে এটা চতুর্থ পাদে থাকবে। তাহলে থ্রি মাইনাস এইট বিন্দুটি অবস্থিত হবে চতুর্থ পাদে, ঠিক আছে, চতুর্থ পাদে হবে এটা, ঠিক আছে। এখন দেখো কোশ্চেন নাম্বার ফোর, কোশ্চেন নাম্বার ফোরে কি নিয়েছি দেখো, মাইনাস ফাইভ টু এবং মাইনাস এইট মাইনাস টেন বিন্দুর অবস্থান ড্যাশ ও ড্যাশ পাদে, ঠিক আছে, এই বিন্দু এবং এই বিন্দু দুইটা কোন কোন পাদে অবস্থিত। হ্যাঁ দেখো প্রথমটা হলো মাইনাস ফাইভ টু, এটাতে ভুজটা হলো নেগেটিভ কোটিটা হলো পজিটিভ, ঠিক আছে, মাইনাস আর টোটা হলো প্লাস, মাইনাস ফাইভ টু মানে এটা থাকবে দ্বিতীয় পাদে, এই যে মাইনাস প্লাস, ঠিক আছে, এটা দ্বিতীয় পাদে থাকবে। হ্যাঁ তাহলে এইটা মাইনাস ফাইভ টুটা থাকবে দ্বিতীয় পাদে, এটা দ্বিতীয় হবে দ্বিতীয় পাদে, আর মাইনাস এইট মাইনাস টেন, ঠিক আছে, মাইনাস এইট মাইনাস টেন মানে দুটোই এখানে মাইনাস, ভুজ এবং কোটি দুটোই এখানে নেগেটিভ, ঠিক আছে, এটা থাকবে তৃতীয় পাদে, এই যে মাইনাস মাইনাস এটা হবে তৃতীয় পাদে। তাহলে এই যে মাইনাস ফাইভ টু এবং মাইনাস এইট মাইনাস টেন বিন্দুর অবস্থান দ্বিতীয় এবং তৃতীয় পাদে হবে, ওকে। এখন দেখো কোশ্চেন নাম্বার ফাইভ, কোশ্চেন নাম্বার ফাইভটা হলো এক্স যদি নেগেটিভ হয় মানে এক্স যদি জিরো থেকে ছোট হয়, এক্স লেস দেন জিরো ওয়াই গ্রেটার দেন জিরো, এক্স লেস দেন জিরো ওয়াই গ্রেটার দেন জিরো হলে এক্স ওয়াই বিন্দুটির অবস্থান হবে কোন পাদে, ঠিক আছে। এক্সটা হলো এখানে নেগেটিভ মানে লেস দেন জিরো, লেস দেন জিরো মানে নেগেটিভ, ঠিক আছে, এক্সটা হলো লেস দেন জিরো, লেস দেন জিরো বলতে আমরা নেগেটিভকে বুঝি, ঠিক আছে, এক্সটা হলো নেগেটিভ মানে ঋণাত্মক আর ওয়াইটা হলো ধনাত্মক, গ্রেটার দেন জিরো মানে ধনাত্মক এটা, ঠিক আছে, এটা যদি ধনাত্মক হয় তাহলে এটা এক্স ওয়াই বিন্দুটা হবে, তাহলে এটা ঋণাত্মক আর এটা ধনাত্মক মানে মাইনাস প্লাস, ভুজটা হলো মাইনাস কোটিটা হলো এখানে প্লাস, ঠিক আছে, মাইনাস প্লাস মানে এটা দ্বিতীয় পাদে থাকবে, মাইনাস প্লাস এটা দ্বিতীয় পাদে থাকবে। তাহলে এটা কোথায় থাকবে, এক্স লেস দেন জিরো ওয়াই গ্রেটার দেন জিরো হলে এক্স ওয়াই বিন্দুটির অবস্থান হবে দ্বিতীয় পাদে, কোথায় থাকবে এটা দ্বিতীয় পাদে হবে, দ্বিতীয় পাদে, ওকে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার সিক্স, কোশ্চেন নাম্বার সিক্স, মূল বিন্দুর স্থানাঙ্ক, ঠিক আছে, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের ছেদবিন্দুটাকে বলা হয় মূল বিন্দু, এই মূল বিন্দুটার স্থানাঙ্ক হলো জিরো জিরো মানে মূল বিন্দুর ভুজটাও জিরো কোটিটাও জিরো, ঠিক আছে, মূলবিন্দুর স্থানাঙ্কটা হলো জিরো জিরো, মূলবিন্দুর স্থানাঙ্ক জিরো জিরো হয়, এখানে ভুজ এবং কুটি দুটোই হবে জিরো। হ্যাঁ এটা পজিটিভ নেগেটিভ কিছু লিখতে হয় না, এটা জিরো জিরো, ঠিক আছে, জিরোর ধনাত্মক বা ঋণাত্মক কিছুই হয় না, ঠিক আছে। আচ্ছা দেখো এরপর নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন, একটি বিন্দুর স্থানাঙ্ক এম এন, এখানে এম কে বলা হয় এই যে এম এন হলো বিন্দুটার স্থানাঙ্ক, ঠিক আছে, এমটা হলো এখানে এম মানে প্রথম যেটা থাকে এটা হলো ভুজ আর পরেরটা হলো কোটি, প্রথমটা হলো ভুজ দ্বিতীয়টা হলো এখানে কোটি, তাহলে এম কে বলা হয় এখানে ভুজ, ঠিক আছে, ভুজ। আর যদি এন কে কি বলা হয় লাগা থাকতো, এনটা হলো কোটি, ঠিক আছে, এনটা হলো এখানে কোটি, এম কে বলা হয় এখানে ভুজ, ওকে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার এইট, কোশ্চেন নাম্বার এইট, এখানে দেখো কি রয়েছে, এক্স অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুর কোটি এক্স অক্ষের উপর যদি থাকে কোনো কোয়াড্রেন্টে না গিয়ে এই যে হয় ওয়াই অক্ষ বা এক্স অক্ষ যে কোনো একটা অক্ষের উপর যদি থাকে, তবে কিন্তু এখানে ভুজ অথবা কুটি যে কোনো একটা জিরো আসে, ঠিক আছে, এক্স অক্ষের উপর যদি হয়, এক্স অক্ষের উপর থাকলে যে কোনো বিন্দুর কোটিটা জিরো আসবে, ঠিক আছে, কোটি জিরো হবে, আর ওয়াই অক্ষের উপর যদি হয় যে কোনো বিন্দুর ভুজ জিরো হবে, ঠিক আছে, ওয়াই এক্স অক্ষের উপর যে কোনো বিন্দু ওয়াই অক্ষের উপর সরি ওয়াই অক্ষের উপর যে কোনো বিন্দুর ভুজ হবে জিরো, এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর কোটি হবে জিরো,
ঠিক আছে এখানে বলেছে x অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুর কোটি কোটিটা কি হবে শূন্য জিরো মানে শূন্য ঠিক আছে কোটি শূন্য হবে শূন্য বা জিরো ঠিক আছে নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 9 এখানে কি নিয়েছি দেখো 6 - 5 বিন্দুটির y অক্ষ থেকে লম্ব দূরত্ব হবে 6 - 5 বিন্দুটির y অক্ষ থেকে লম্ব দূরত্ব কত হবে ঠিক আছে y অক্ষ থেকে লম্ব দূরত্ব হবে এটার 6 - 5 আমি এখানে এটাকে আবার এঁকে নিচ্ছি দেখো এখানে এটা y অক্ষ এটা x অক্ষ ঠিক আছে এটা y অক্ষ x অক্ষ 6 - 5 6 এদিকে আমাকে 6 কর যেতে হবে উপর নিচের দিকে হবে মাইনাস ফাইভ মানে এটা চতুর্থ পাদে অবস্থিত এখানে থাকবে বিন্দুটা সিক্স মাইনাস ফাইভ বিন্দুটা এখানে থাকবে মানে এদিকে এই এখান থেকে এই দূরত্বটা হলো এখানে সিক্স আর এই দূরত্বটা হলো মাইনাস ফাইভ মানে ফাইভ ঠিক আছে এই দূরত্বটা হলো ফাইভ তাহলে ওয়াই অক্ষ থেকে লম্ব দূরত্ব ওয়াই অক্ষ তো এইটা ঠিক আছে এটা হলো ওয়াই অক্ষ ওয়াই অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্বটা কত ওয়াই অক্ষ থেকে বিন্দুটার দূরত্বটা সিক্স একক আর এক্স অক্ষ থেকে দূরত্বটা হলো ফাইভ একক যদি এখানে বলতো এক্স অক্ষ থেকে লম্ব দূরত্ব কত তাহলে আমরা লিখতাম ফাইভ একক ঠিক আছে এখানে বলেছে ওয়াই অক্ষ থেকে লম্ব দূরত্ব কত ওয়াই অক্ষ থেকে লম্ব দূরত্ব হবে সিক্স একক ঠিক আছে তাহলে সিক্স মাইনাস ফাইভ বিন্দুটির ওয়াই অক্ষ থেকে লম্ব দূরত্ব সিক্স একক হবে সিক্স একক ওকে সিক্স একক আচ্ছা নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 10 এখানে নিয়েছি দেখো থ্রি ফাইভ এবং মাইনাস থ্রি সেভেন বিন্দুর দ্বয় সমদূরবর্তী হবে ড্যাশ হতে ঠিক আছে এই বিন্দুর দ্বয় এই যে থ্রি ফাইভ এবং মাইনাস থ্রি সেভেন এই বিন্দু দুইটি কি মানে কিসের সাপেক্ষে সমদূরবর্তী হবে কোথা থেকে সমদূরবর্তী হবে আমি বিন্দুগুলির অবস্থানটা লিখে নিচ্ছি তাহলে ক্লিয়ার হবে বুঝতে দেখো এটা হলো থ্রি ফাইভ থ্রি ফাইভ এখানে থ্রি উপরে ফাইভ হবে এখানে থাকবে এটা প্রথম পাদে থাকবে এই বিন্দুটা হবে এখানে থ্রি ফাইভ বিন্দুটা হবে এইখানে এমন একটা জায়গাতে থাকবে ফার্স্ট কোয়াড্রেন্টে থাকবে এটা ঠিক আছে আর মাইনাস থ্রি সেভেন হ্যাঁ মাইনাস থ্রি সেভেন মাইনাস থ্রি সেভেন এরকম হবে এটা ঠিক আছে মাইনাস থ্রি সেভেন এখানে থাকবে হয়তো এখানে থাকবে মাইনাস থ্রি সেভেন আচ্ছা এখানে দেখো এখানে এই যে এই অক্ষ থেকে ওয়াই এক্স অক্ষ থেকে এটার দূরত্বটা আর এখানে এক্স অক্ষ থেকে এটার দূরত্বটা দেখো এখানে সেভেন ঘর গিয়েছিলাম আমরা সেভেন আর এখানে দেখো ফাইভ ঘর গিয়েছিলাম এখানে ফাইভ ঘর আর এক্স অক্ষ থেকে এই ওয়াই অক্ষ থেকে দূরত্বটা দেখো ওয়াই অক্ষ থেকে এদিকে দূরত্বটা কত এখানে তিন ঘর আসলাম এখানে ঠিক আছে মাইনাস থ্রি তো এটা মাইনাস থ্রি মানে এদিকে তিন ঘর গণবো নেগেটিভ সাইডে তিন ঘর গণবো তারপর উপর দিকে সাত ঘর যাবো এখানে এই তো তাহলে এটা তিন ঘর এখানেও এটা এটা তিন ঘর ঠিক আছে তাহলে দেখো এক্স মানে ওয়াই অক্ষ থেকে দূরত্বটা থ্রি আর এখান থেকে ওয়াই অক্ষ থেকে দূরত্বটা হলো থ্রি ওয়াই অক্ষ থেকে এটার দূরত্বটাও থ্রি তাহলে কোন অক্ষ থেকে এটা সমদূরবর্তী ওয়াই অক্ষ থেকে এটা সমদূরবর্তী ঠিক আছে ওয়াই অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্ব তিন একক ওয়াই অক্ষ থেকে ওই বিন্দুটার দূরত্ব তিন একক ঠিক আছে এক্স অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্ব হলো সেভেন একক এক্স অক্ষ থেকে ওই বিন্দুটার দূরত্ব ফাইভ একক ঠিক আছে তাহলে এটা সমদূরবর্তী নয় ওয়াই অক্ষ থেকে সমদূরবর্তী এটা ঠিক আছে ওয়াই অক্ষ থেকে এই দুইটা বিন্দুর মানে দূরত্বটা সমান এটা ওয়াই অক্ষ থেকে অত এবং অত বিন্দুর দ্বয় সমদূরবর্তী হবে ওয়াই অক্ষ থেকে ওয়াই অক্ষ হতে ঠিক আছে এই দুইটা বিন্দু ওয়াই অক্ষ থেকে সমদূরবর্তী থাকবে ওকে নেক্সট কোশ্চেন দেখো কোশ্চেন নাম্বার 11 দেখো এখানে কি নিয়েছি মূল বিন্দু থেকে জিরো মাইনাস নাইন বিন্দুটির দূরত্ব কত হবে ঠিক আছে মূল বিন্দু থেকে এই বিন্দুটির দূরত্ব কত হবে দেখো আমি এখানে আবার অক্ষটা আঁকছি দেখো এই যে ওয়াই অক্ষ এটা হলো এক্স অক্ষ এটা হলো মূল বিন্দু এক্স অক্ষ এটা এক্স এক্স ড্যাশ এক্স ড্যাশ এটা হলো ওয়াই অক্ষ মানে ওয়াই এখানে হবে ওয়াই ড্যাশ এটা হলো মূল বিন্দু এখানে বিন্দুটা রয়েছে জিরো মাইনাস নাইন জিরো মাইনাস নাইন মাইনাস নাইন মানে এখানে থাকবে এমন জায়গাতে থাকবে এটা ঠিক আছে জিরো মাইনাস নাইন এখানে থাকবে মূল বিন্দুটা তো ও দিয়ে সূচিত করা হয় মূল বিন্দুটাকে হ্যাঁ জিরো মাইনাস নাইন হ্যাঁ এই বিন্দুটির মূল বিন্দু থেকে দূরত্ব এই বিন্দু থেকে এটা দূরত্বটা কত হবে এখানে নাইন একক হবে ঠিক আছে জিরো মাইনাস নাইন তো এটা ওয়াই অক্ষের উপর রয়েছে মূল বিন্দু থেকে নয় একক দূরত্ব রয়েছে ঠিক আছে ঋণাত্মক দিকে নয় একক দূরত্ব রয়েছে তাহলে মূল বিন্দু থেকে জিরো মাইনাস নাইন বিন্দুটির দূরত্ব হবে নাইন একক ঠিক আছে নাইন একক ওকে নাইন একক হবে নেক্সট কোশ্চেন দেখো কোশ্চেন নাম্বার 12 এখানটাতে কি নিয়েছি দেখো মূল বিন্দু থেকে
3-4 বিন্দুটির দূরত্ব কত হবে ঠিক আছে মূল বিন্দু থেকে 3-4 বিন্দুটির দূরত্ব 3-4 বলতে এই যে 3-3 এখানে এদিকে 3 ঘর 1-2-3 আর 4 টা যাবে উপর দিকে 1-2-3-4 এবং এখানে হবে 3-4 বিন্দুটির অবস্থান 3-4 এটা হলো 3-4 বিন্দুটির অবস্থান মূল বিন্দু থেকে এই বিন্দুটির দূরত্ব ঠিক আছে এই ক্ষেত্রে দেখো এটা হলো তোমার 3 ঘর 3 একক এটা হলো 4 একক ঠিক আছে এখানে এই দূরত্বটা বের করতে হবে আমাকে ঠিক আছে এই দূরত্বটা বের করতে হবে হ্যাঁ এখানে আমরা এই যে পিথাগোরাস থিওরেমটা অ্যাপ্লাই করতে পারি দেখো এই দূরত্বটাকে যদি আমরা x মনে করি এই দূরত্বটাকে যদি আমরা x মনে করি তাহলে দেখো x স্কয়ার ইকুয়াল টু 3 স্কয়ার প্লাস 4 স্কয়ার হবে ঠিক আছে পিথাগোরাস থিওরেম অ্যাপ্লাই করতে পারি এখানে 3 স্কয়ার প্লাস 4 স্কয়ার ইকুয়াল টু x স্কয়ার হবে ওকে তাহলে দেখো x এর ভ্যালুটা আসবে এখান থেকে এই যে রুট ওভার 3 স্কয়ার প্লাস 4 স্কয়ার মানে রুট ওভার 9 প্লাস 4 স্কয়ার তো 16 9 প্লাস 16 হবে 25 ওকে 9 প্লাস 16 হবে 25 মানে x এর ভ্যালুটা হবে রুট ওভার 25 মানে 5 একক হবে ঠিক আছে 5 একক মূল বিন্দু থেকে 3-4 বিন্দুটির দূরত্ব হবে 5 একক 5 একক ঠিক আছে 5 একক হবে এখানে এরকম একটা চিত্রকে পিথাগোরাস থিওরেম অ্যাপ্লাই করে দিতে পারি আমরা আচ্ছা এরপর দেখো এই যে কোশ্চেন নাম্বার 13 নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার 13 এখানে একটা ফিগার দেওয়া আছে দেখো ঠিক আছে এই চিত্রটাতে এ বিন্দুটির স্থানাঙ্ক কত হবে ঠিক আছে এ বিন্দুটির একটা অবস্থান এখানে স্কেচ করে দেওয়া আছে ঠিক আছে চিত্রটাতে দেখো এ বিন্দুটার অবস্থানটা এখানে দেখো এদিক থেকে এই যে এটা মূল বিন্দু তো এটা এক্স অক্ষ এটা ওয়াই অক্ষ দেওয়া আছে এখানে এটা হলো মূল বিন্দুটা মূল বিন্দু থেকে লেফট সাইডে দেখো ঋণাত্মক দিকে 1-2-3 মানে 3 ঘর যাওয়া হলো এখানে এদিকে এটা কত ঘর 3 ঘর এখানে 3 একক দূরত্ব অতিক্রম করা হলো আর নিচের দিকে দেখো নিচের দিকে এ বরাবর হবে এটা এদিকে দেখো 2 ঘর 1-2 2 ঘর ঠিক আছে এদিকে 3 ঘর এদিকে 2 ঘর তাহলে এদিকে ঋণাত্মক x এর দিকে ঋণাত্মক দিকে 3 ঘর আবার y এরও ঋণাত্মক দিকে 3 ঘর মানে ভুজটা হবে -3 y এর দিকে ঋণাত্মক y ঋণাত্মক দিকে 3 ঘর না 2 ঘর ঠিক আছে 2 ঘর এখানে এদিকে 3 ঘর নিচের দিকে 2 ঘর টু ইয়েটা হ্যাঁ তাহলে এটা হবে ভুজটা হবে -3 কোটিটা হবে -2 তাহলে এই বিন্দুটার স্থানাঙ্কটা হবে এই বিন্দুটার স্থানাঙ্ক হবে -3 -2 ওকে এটা হবে -3 -2 এদিকে 3 ঘর ভুজের দিকে -3 আর নিচের দিকে 3 ঘর ঠিক আছে মানে চতুর্থ পাদে থাকবে এটা আর এই তৃতীয় পাদে চতুর্থ না তৃতীয় পাদে থাকবে এখন দেখো নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার 14 এখানে কি নিয়েছি দেখো 0 0 0 a -8 0 b এটা সরি 0 হবে না এটা ও হবে ঠিক আছে ও 0 0 a -8 0 b -8 -5 c 0 -5 বিন্দুগুলি পরস্পর যুক্ত করলে ঠিক আছে বিন্দুগুলিকে যদি সমতল পেজে মানে স্থানাঙ্ক অক্ষের মধ্যে যদি যুক্ত করি কোঅর্ডিনেটগুলিকে যুক্ত করি যদি হ্যাঁ যে চিত্রটি পাওয়া যাবে তা হলো ড্যাশ ঠিক আছে এই বিন্দুগুলিকে এই একটার সঙ্গে একটা বিন্দু যুক্ত করলে পরে যে চিত্রটা আসবে এখানে ওই চিত্রটা কী রকম হবে ঠিক আছে দেখো এখানে এটা হলো ও ও মানে ও বিন্দুটা মূল বিন্দু এটা হবে এই বিন্দুটা মূল বিন্দু তারপর এ এটা হলো -8 0 মানে এদিকে আসবে এটা এক্স অক্ষের উপর ঋণাত্মক দিকে এখানে থাকবে এটা ঠিক আছে -8 এ বিন্দুটা এখানে থাকবে -8 0 এদিকে ঋণাত্মক দিকে 8 ঘর আসবো আর 0 তো এখানেই থাকবে এক্স অক্ষের উপর এরপর দেওয়া আছে দেখো বি -8 -5 বিটা হলো এখানে -8 মানে ঋণাত্মক দিকে 8 ঘর আসবো আর -5 মানে নিচের দিকে 5 ঘর নামবো এখানে ঠিক আছে -5 এখানে হবে এটা ঠিক আছে এখানে আসবে -5 এমন জায়গাতে এটা হলো বি এরপর দেওয়া আছে দেখো সি সি বিন্দুটা হলো 0 -5 জিরো তো এখানে 0 আর নিচের দিকে এখানে -5 ধরো এখানে আসবে এটা ঠিক আছে -5 এটা হলো সি ঠিক আছে তাহলে এইগুলিকে যদি পরস্পর যুক্ত করা হয় ও এ তো যুক্ত করাই আছে এখানে এক সক্ষের উপর যেহেতু পড়েছে এটা এটা আর আলাদা যুক্ত করতে হবে না এ বিটা যুক্ত করছি আর বি সিটাকে যুক্ত করছি ও সিটা আগে থেকে যুক্ত করা আছে এই চিত্রটা কীরকম চিত্র আসলো এটা একটা আয়তক্ষেত্র হবে ঠিক আছে এটা একটা আয়তক্ষেত্র কারণ এটা দৈর্ঘ্যটা হলো 8 একক আর প্রস্থটা হবে 5 একক ঠিক আছে এটা একটা আয়তক্ষেত্র এরকম হয়তো এটা চিত্রটা বর্গক্ষেত্র হতে পারে যদি দৈর্ঘ্য প্রস্থ সবগুলি ইকুয়াল থাকে তাহলে এটা বর্গক্ষেত্র হতে পারে ঠিক আছে আর যদি অবস্থানগুলি বিভিন্ন ক্ষেত্রে থাকে একটা এখানে একটা এখানে একটা এখানে একটা এখানে এরকম থাকতে পারে এটা হয়তো রম্বস বা ট্রাপিজিয়াম বিভিন্ন আকৃতির হতে পারে ঠিক আছে এগুলিকে তোমরা পুট করতে হবে
বিন্দুগুলিকে বসাতে হবে, বসালে পরে তোমরা সঠিক আকৃতিটা পেয়ে যাবে এখান থেকে। ঠিক আছে, এখানে যে ফিগারটা এসেছে এটা হলো একটা আয়তক্ষেত্র, তাহলে এটা কি যে চিত্রটি পাওয়া যাবে সেটা হলো একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র মানে রেক্ট্যাঙ্গেল হবে এটা, ক্ষেত্র হবে এটা। ওকে, এবার দেখো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15 দেখো, দুইটি বিন্দুর স্থানাঙ্ক এ 10-11 এবং বি -12.5 হলে এ ও বি বিন্দু দ্বয়ের ভুজদ্বয়ের অন্তর কত হবে, মানে এ বিন্দুর ভুজ এবং বি বিন্দুর ভুজের মধ্যে পার্থক্যটা কত হবে। ঠিক আছে, এ বিন্দুর ভুজটা কত এখানে 10, আর বি বিন্দুর ভুজটা হলো -12, তাহলে এই দুইটার অন্তরটা কত হবে, এ বিন্দুর ভুজটা হলো 10 ইউনিট, ঠিক আছে, আর বি বিন্দুর ভুজটা হলো এটার অন্তর মানে বিয়োগফল, ঠিক আছে, এটার ভুজ হলো -12, ঠিক আছে, তাহলে এটার অত একক হবে, এটা হবে 10-, এখানে প্লাস হবে 12 = হবে 22, এ বিন্দুর ভুজ এবং বি বিন্দুর ভুজের মধ্যে পার্থক্যটা হবে 22 একক। ওকে, এ বিন্দুর ভুজ এবং বি বিন্দুর ভুজের মধ্যে পার্থক্যটা কত হবে 22 একক, এটাই বের করতে বলেছে এখানে, এ বিন্দু এবং বি বিন্দুর ভুজের পার্থক্য বা অন্তর কত, এটা হবে 22 একক, 22 একক। ঠিক আছে, নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 16, এখানটা থেকে নিয়েছি দেখো, m+1 পর m+7 বিন্দুটি প্রথম পাদে অবস্থিত এবং এক্স অক্ষের সাপেক্ষে এর প্রতিবিম্ব 10-11 হলে m এর মান কত হবে। ঠিক আছে, m এর মানটা কত হবে দেখো, এখানটাতে আমি এগুলিকে আবার একটু ইয়ে করে দিচ্ছি, দেখো এখানটাতে আমি ইয়েটা আবার দেখাচ্ছি, দেখো ইয়েটা এক্স অক্ষ, এটা এক্স ড্যাশ, এটা ওয়াই অক্ষ, তো ওয়াই নিচে হবে ওয়াই ড্যাশ, ওকে, মাঝখানে এটা হলো ও, ও বিন্দু। আচ্ছা, এখানে বলেছে m+1 m+7, এই বিন্দুটা m+1 m+7 এটা প্রথম পাদে অবস্থিত, হয়তো এখানে রয়েছে, এটা হলো m+1 m+7, ঠিক আছে, এটা হলো প্রথম পাদে রয়েছে এই বিন্দুটা। এরপর কি বলেছে, আরেকটা বিন্দু দেওয়া আছে দেখো, এক্স অক্ষের সাপেক্ষে, এক্স অক্ষ হলো এটা, এটার সাপেক্ষে এই বিন্দুটার প্রতিবিম্ব, ঠিক আছে, এক্স অক্ষের সাপেক্ষে এই বিন্দুটার প্রতিবিম্ব থাকবে এখানে, ঠিক আছে, এটার এক্স অক্ষটা এখানে মিররের মতো কাজ করবে, একটা আয়না বা দর্পণ বা মিরর, ঠিক আছে, মিররের মতো কাজ করবে, এটার প্রতিবিম্বটা এক্স অক্ষটাকে যদি আমরা একটা মিরর ধরি তবে এটার প্রতিবিম্বটা আসবে এমন জায়গাতে, এটার প্রতিবিম্বটা এখানে, আর ওয়াই অক্ষটাকে যদি আমরা মিরর বা ইয়েটা ধরি, দর্পণটা ধরি, তাহলে এটার প্রতিবিম্বটা থাকবে এখানে, এখানে বলেছে এক্স অক্ষের সাপেক্ষে, এক্স অক্ষ মানে এটা, এটার সাপেক্ষে হলে প্রতিবিম্বটা থাকবে এখানে এমন জায়গাতে, এক্স অক্ষ থেকে এটার দূরত্ব আর এক্স অক্ষ থেকে এটার দূরত্বটা সমান থাকবে। ওকে, এক্স অক্ষের সাপেক্ষে এটার প্রতিবিম্বটা এমন জায়গাতে থাকবে, এই প্রতিবিম্বটা দেওয়া আছে এখানে 10-11, ঠিক আছে, m+1 m+7 বিন্দুটি প্রথম পাদে অবস্থিত, আঁকলাম প্রথম পাদে, এবং এক্স অক্ষের সাপেক্ষে এর প্রতিবিম্ব 10-11 হলে m এর মান কত হবে। ঠিক আছে, এটা হলো 10-11, এই বিন্দুটা হলো 10-11, এক্স অক্ষের সাপেক্ষে এটার প্রতিবিম্বটা 10-11, তাহলে এর মানটা কত হবে। ঠিক আছে, আচ্ছা দেখো এখানে দেখো, এটা এক্স অক্ষের সাপেক্ষে যেহেতু করা হয়েছে, তাহলে এটা থেকে এটার দূরত্ব, এক্স অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্ব আর এক্স অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্বটা সমান হবে, ঠিক আছে, এই দুইটার দূরত্ব সমান হবে, ঠিক আছে, এই দুইটার দূরত্ব যদি সমান হয় তাহলে দেখো m+1 = 10 হবে, m+1 = যদি 10 হয়, m+1 = যদি 10 হয়, m = হবে 10-1 মানে 9, ঠিক আছে, তাহলে m এর মানটা কত আসবে এখানে, 9 হবে m এর মান, ঠিক আছে, m এর মানটা হবে এখানে 9, ওকে, m এর মান হবে 9। এরপর দেখো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17, ঠিক আছে, কোশ্চেন নাম্বার 17, এখানে দেখো এখানটাতে কি দেওয়া আছে, একটা ট্রায়াঙ্গেল দেওয়া আছে, এ ও বি একটা ট্রায়াঙ্গেল, ঠিক আছে, এ ও বি একটা ত্রিভুজ, এখানে এ ও এবং বি বিন্দুগুলি স্থানাঙ্ক দেওয়া আছে 0, 6, 0, 0 এবং 6, 0, ঠিক আছে, এ বি সি তিনটি, এ ও বি তিনটি শীর্ষবিন্দু স্থানাঙ্ক এখানে দেওয়া আছে। আচ্ছা, এই ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে, এরিয়াটা কত হবে ত্রিভুজটির, ঠিক আছে, ত্রিভুজটির ক্ষেত্রফলটা হবে দেখো
এবিসি ত্রিভুজটি তো আমি অক্ষটা আবার এখানে রেখে নিচ্ছি, দেখো এরকম হবে এটা, হ্যাঁ এক্স অক্ষ, এটা এক্স অক্ষ, এটা হলো ওয়াই অক্ষ, এক্স এক্সিস, এটা ওয়াই এক্সিস, ঠিক আছে, ওয়াই ওয়াই ড্যাশ, ওয়াই ড্যাশ। আচ্ছা এখানে এ বিন্দুটার স্থান কত আছে, জিরো সিক্স, জিরো সিক্স, জিরো সিক্স এখানে হবে এটা এ বিন্দুটা। আচ্ছা এ এ বিন্দুটা জিরো সিক্স। এবার বি বিন্দুটা কি দেওয়া আছে, না এ বি নেই তো, ও ও বিন্দু, ও বিন্দুটা হলো জিরো জিরো, মানে এটা এটা ও বিন্দু। আচ্ছা আর একটা হয়েছে সিক্স জিরো, সিক্স জিরো, এদিকে সিক্স ওইদিকে জিরো, মানে এটা এখানে থাকবে, ঠিক আছে, সিক্স জিরো, এটা হলো বি বিন্দু। এ ও বি ত্রিভুজটির ক্ষেত্রফল বের করতে হবে, ঠিক আছে। এটা দেখো ও এ সিক্স একক, ও বিটাও সিক্স একক এখানে, ঠিক আছে, এটাও সিক্স একক, মানে লম্ব সিক্স একক, ভূমিটাও সিক্স একক, তাহলে ক্ষেত্রফলটা কত হবে এখানে, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা, ঠিক আছে, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, মানে এখানে হবে এটা কাটলে হবে থ্রি, মানে থ্রি সিক্স আর এইটিন হবে, এই এইটিন বর্গ একক, এ ও বি ত্রিভুজের ক্ষেত্রফল হবে এইটিন বর্গ একক, এইটিন বর্গ একক, ওকে বর্গ একক হবে। তাহলে এই যে কোঅর্ডিনেট জিওমেট্রি থেকে, কোঅর্ডিনেট জিওমেট্রি বা স্থানাঙ্ক জ্যামিতি থেকে মোটামুটি আমরা যেসব কোশ্চেনগুলি আসতে পারে, ঠিক আছে, ইম্পর্টেন্ট কিছু ধাঁচের কোশ্চেন আমরা এখানে আজকে আলোচনা করে দিলাম, ঠিক আছে। ঠিক এরকম অনুরূপ কিছু কোশ্চেন তোমাদেরকে আমি হোমওয়ার্ক এখন দিয়ে দেবো, এগুলি তোমরা কপি করে নেবে, ওকে। হোমওয়ার্কগুলি লিখে নাও সবাই, এগুলি ঘরে প্র্যাকটিস করবে, ঠিক আছে, ঘরে প্র্যাকটিস করবে, যদি অসুবিধা হয় আমাকে বলবে। আজকে তাহলে আমরা যে থার্ড চ্যাপ্টার যেটা কোঅর্ডিনেট জিওমেট্রি বা স্থানাঙ্ক জ্যামিতি, ওই চ্যাপ্টারটা সলিউশন করলাম, ঠিক আছে, ওই চ্যাপ্টারটার বিভিন্ন কোশ্চেন নিয়ে আলোচনা করলাম এবং কিছু হোমওয়ার্ক দিয়ে দিয়েছি, এগুলি তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, ঠিক আছে, যদি কোথাও অসুবিধা হয় আমাকে অবশ্যই বলবে, ঠিক আছে। আজকে এটুকু থাকুক তাহলে, আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, যাতে আমার তৈরি করা ভিডিওগুলি তোমাদের কাছে খুব সহজে গিয়ে পৌঁছে যায়, ওকে। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে।